ছুটে চলেছেন তার পিতার খোঁজে। ঠিক আছে মহারাজ, আমরা তাদের নিয়ে আসছি। এই ভাগর মাসে গাদর দোভান, আরে আরে
বাবুর ভাই আলো জামা ভালো তো ভালোই তো এই ভাদর মাসে গাদর জমাজ আর এ বাবুর ভাই আলো জামা মার ঝলি করে দে দুটা গগলি ছড়াই দে আর কিছু নাই ঠিক আছে আসো ওদের আসতে দাও তোমরাও আসো ওহরে মার ঝলি করে দে দুটা গগলি ছড়াই দে দুটা আলতি দে ফাই দে আমি বহাল জিনেছি দোভা মাথি রাধে দে শুনেছি আপনি আমার মেয়েকে বিবাহ করার প্রতিশ্রুতি দিয়েছেন
আমার খুব আমোদ হয়েছে যে আমার মেয়ে হবে পারলাম না। কিন্তু ওইখানেই তো সমস্যা মহারাজ, আমার মেয়ের যে ছেলে হবে তার কি হবে? না মহারাজ, আমার মেয়ের ছেলে রাজা হবে। আপনি যদি রাজি থাকেন তা বলেন, তাহলে রাস্তা থেকে আমার মেয়েকে আমরা ফিরিয়ে নিয়ে যাই। সে তোমার অভিমুখী, কারণ ওই হস্তিনা রাজ্যাধিপতি সম্রাটকে আমার পুত্র দেবব্রত সত্যভঙ্গের অপরাধে আমি নরকে যেতে পারি, কিন্তু এই গঙ্গা পুত্রকে আমি ভিকের সাজাতে পারবো না। বেশ উত্তম প্রস্তাব, তাহলে আপনিও জেনে রাখুন মহারাজ, আপনার সাথে আমি কিন্তু আমার মেয়ে বিয়ে দেব না। না না দাসরাজ, না পিতা, আপনার বাগদানের চাইতে কি ছাড় এই রাজত্ব, কি ছাড় এই সিংহাসন? আমি এই প্রকাশ্য রাজসভায় দাঁড়িয়ে প্রতিজ্ঞা করে বলছি পিতা, আপনাদের অবর্তমান কালেও আমি এই হস্তিনার সিংহাসন গ্রহণ করবো না। আর প্রতিজ্ঞা করে বলছি, ওই মায়ের গর্ভজাত সন্তানকে আমি নিজের হাতে এই হস্তিনার সিংহাসনে প্রতিষ্ঠিত করবো। তুমি সোনার ছেলের মতো কাজ করেছো, আর তোমার যে ছেলে দাসরাজ, আমার তো এখনো বিয়ে হয়নি দাসরাজ, তখন কি হবে? আমার শ্বাস রোধ করছে। শান্ত হো, শান্ত হো পিতৃরূপী মোর ভগবান, স্বর্গ থেকে তুমি বড় সর্বসর্বসার, ওই হের বেকুল দেবতা উদ্ধত হয়ে যায় মোর পানে, কোথা কোথা মাগ তুমি জননী গান্ধবী, শক্তি দাও হৃদয়ে মোর অটল সুমেরু প্রতিজ্ঞা পূরণে, সাক্ষী থাক দেবতা নিকর, সাক্ষী থাক চন্দ্র সূর্য গ্রহ তারা, আজ হতে ব্রহ্মশ্চর্য করিলাম স্যার, আজ হতে পৃথিবীতে ভাজ্যা কেহ না হবে আমার, আজ হতে পৃথিবীর সমস্ত রমণী আমার জননী, ধন্য ধন্য হয়ে গঙ্গা পুত্র করিলে ভীষণ প্রতিজ্ঞা। এই দাসরা বুঝতে পেরেছ, চলো তাড়াতাড়ি বিয়ের কাজ সেরে ফেলি। ঠিক বলেছিস ভাই, ঠিক বলেছিস, মা সত্যবতীকে বিয়ের সাজে সাজিয়ে নিয়ে বাঘের পিড়ে চলানো পায়ের আলোটা ভালো না, বাঘের পিড়ে চলানো পায়ের আলোটা ভালো না, কালো বলে মাছের খেলা পাড়ে।